আমরা এখন আছি বালাগঞ্জ উপজেলার পূর্ব পৈলনপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সড়ক ভেঙে গেছে। দীর্ঘ অনেক দিন যাবত এখানে রাস্তার কাজ হচ্ছিল। রাস্তার কাজ হওয়ার পর অনেক দিন যাবত এটা বদ্ধ পড়ে থাকায় এখন বন্যার পানি ঢুকে রাস্তাঘাট ভেঙে হাওরের দিকে পানি যাচ্ছে। এরকম দুর্দশার মধ্যে গ্রামবাসীদের যাতায়াত এবং চলাচলে অন্যান্য রকম অসুবিধা হচ্ছে। এটা যদি আমাদের কর্তৃপক্ষের একটু দৃষ্টি আকর্ষণ করা যায় তাহলেও মনে হয় ভালো হতো, কারণ অনেক দিন যাবত রাস্তার কাজ হচ্ছে। এটা যদি কমপ্লিট না হয় তাহলে এই এলাকার মানুষদের দুর্ভোগের কোনো সীমা থাকবে না। আমরা চাই অতি সত্বর আমাদের নির্দিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছেন, উন্নয়ন কর্তৃপক্ষ বা চেয়ারম্যান মেম্বার, ওনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে হয়তো বা এই রাস্তার কাজটা অতি জলদি সম্পন্ন হয় এবং এই যে পূর্ব পৈলনপুর ইউনিয়ন এলাকাবাসীদের যে যাতায়াতের ব্যবস্থা ওইটা পুরোদমে সম্পূর্ণ হবে। আপনারা এদিকে আরেকবার দেখতে পারেন, এদিকে আরেকটি জায়গা ভেঙে গেছে, ওইখান দিয়েও প্রচুর পরিমাণে নদীর পানি ঢুকতেছে। মানুষদের বাড়িঘর সবগুলো ভাসিয়ে নিচ্ছে পানিতে। মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, ছেলে মেয়েরা বের হতে পারছে না, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে পারতেছে না। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পানি আসে, কিন্তু এরকম পানি আসে না। একমাত্র যদি আমরা যে সামুদ্রিক এলাকা ওইগুলো বাদে আমরা হচ্ছে যে উর্বর এলাকা, ওই দিক দিয়ে যদি এরকম রাস্তাঘাটের অবস্থা হয় তাহলে কেমন করে হয়? আমার মনে হয় যে আমাদের যারা আছেন কর্তৃপক্ষ, চেয়ারম্যান সাহেব বা মেম্বার সাহেব, ওনারা মনে হয় যে জিনিসটা ভালো মতো দৃষ্টি নজর দিচ্ছেন না। যদি ওনারা ওইটা ভালো মতো দৃষ্টি নজর দিতেন তাহলে হয়তো বা এইটা আরও জলদি হতো। তবে আশা করি আমাদের এইটা সবার দৃষ্টি আকর্ষণ করবে এবং ওনারা এইটা একটু ভালো নজরে দেখবেন। ধন্যবাদ। দেখুন মানুষের কি দুর্গতি, এই আপনারা দেখুন মানুষের কি দুর্গতি। এই যে পানিটা ঢুকতেছে নদী থেকে, এই যে একজন পানির সংকট, এই যে মুরব্বী দেখতেছেন, ওনার বাড়ির সামন কি বলবো, ওনার বাড়ির উপর দিয়েই যাচ্ছে পানিগুলো। এই যে পানি ঢুকতেছে নদীর, ওইটা রাস্তা ভেঙে একদম হাওরের দিকে যাচ্ছে। এই দেখতে পারেন আপনারা পানির কেমন স্রোত। এই স্রোতে সবগুলো রাস্তার মাটি ভেঙে নিয়ে হাওরের দিকে যাচ্ছে। ওই যে ওই দিক দিয়ে মানুষের যাতায়াতের ব্যবস্থা ছিল, পুরো রাস্তাটাই ভেঙে এখন একাকার হয়ে গেছে পানির স্রোতে। দীর্ঘ 3 বছর যাবৎ আমাদের এই রাস্তার কাজ হচ্ছে, কিন্তু এই রাস্তার কাজের কোনো উন্নতি পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি 3 বছর যাবৎ কিছুদিন ওরা কাজ করে, তারপর দেখা যায় ওইখানে কাজের কোনো উন্নতি নেই। কিছুদিন কাজ করার পর রাস্তা অল্প কাজ করে তারা চলে যায়। তারপর রাস্তার এই বছর এইরকম বন্যার পানিতে রাস্তাটা আমাদের নষ্টই হয়ে গেছে। এখন আমরা একদম চলার অনুপযুক্ত হয়ে গেছে। আমার বাড়ি আমার বাড়ি বসে বসে কাম কমপ্লিট করে না। হ্যাঁ বলেন, ওইদিকে বলেন। কাম কমপ্লিট করে না উচিত নি। ওইদিকে আমার বাড়িতে আইনি হয় আমি আপনি দেখতে দেখতে টিকিট পাইছেন না, কোনটাও দিন না, কোনটাও দিন না। আপনারে চেয়ারম্যান মেম্বাররা কোনো কিছু দিছেনি বা আমার এক কথা গ্রামও কোনো কিছু আইসেনি এরকম? আচ্ছা, আপনারা শুনতেছেন যে গ্রামে এরকম অবস্থা হওয়ার পরও আমাদের আমি আপনার বাবার সমান যাবা, বাবা যদি আপনার হাসনি হাঁটুন যাবা, আমার মাতার বাড়ি এখন বড় বাড়ি, যদি আমার উড়া ওটা আমার বাঁচাও যায় না, 80 বছর বয়সে আছে পাতা হয় না। এরকম যদি হয় আমাদের গ্রামের অবস্থা তাহলে কি করে হয়? চেয়ারম্যান মেম্বারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ভালো মতো চেয়ারম্যান মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার গ্রামের এইরকম কিছু নাগরিক রয়েছে যাদের বাড়ির উপর দিয়ে পানি যাচ্ছে। আপনারা দয়া করে আপনাদের ঊর্ধ্বতন লোকদের সাথে কথা বলবেন এবং আপনাদের এলাকার উন্নয়নের জন্য আরও দৃঢ় আবেদন জানাবেন, যাতে উনারা অতি সত্বর এই এলাকার উন্নয়নের জন্য কাজ করেন। হ্যাঁ, আজকে 2014-15 সাল থেকে এই রাস্তার উন্নয়নের জন্য বিল পাস হয়েছিল, কিন্তু এখন মাননীয় অর্থমন্ত্রী মহোদয় আবুল মাল আব্দুল মুহিত সাহেব 2018-19 অর্থ বছরের বিল পাস করেছেন, কিন্তু এখন পর্যন্ত বালাগঞ্জ উপজেলার পূর্ব পৈলনপুর ইউনিয়নের এই রাস্তার কাজটি এখনও শেষ হয়নি। কুশিয়ারা নদীর একদম পারে এই রাস্তাটা যাচ্ছে। ওইখানে রাস্তার কাজ করার জন্য অনেক উঁচু রাস্তা ছিল, ওইটাকে কেটে অনেক নিচু করা হয়েছে, কিন্তু ওইটা যে বৃষ্টির পানিতে ভেসে যাবে ওইটা ওনারা তখনও ভাবেননি, কাজ বন্ধ করে রেখেছিলেন। যার ফলে এখন অতিবৃষ্টির কারণে নিম্নচাপ হচ্ছে সারা দেশেই, আপনারা জানেন। নিম্নচাপের কারণে আমাদের সিলেট এবং মৌলভীবাজারের কিছু অঞ্চল ডুবে গেছে। সেই বৃষ্টির পানিগুলো এসে আমাদের এই দিক দিয়ে আসছে, সেই পানির কারণে এখন সবগুলো রাস্তাই ভেসে গেছে, যার জন্য আমাদের এলাকার এই নাগরিকরা খুবই দুর্ভোগের মধ্যে আছে।
যে বিপদে অবস্থিত বাবা আপনার পুত্র সমান বাবা বাবা আপনার ইয়ে হচ্ছে গুণাগারি বাবা আর কি তাও বাবা ও গালি বুঝলে আমার এখন মাথার বাড়ি হলেন বুঝি গেল আমার নাম মিলন দাস আপনারা এই দেখতে পাচ্ছেন যে এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো আসলে গাছ বললে ভুল হবে, এগুলো হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দুটো তীর্থ বা মন্দির বলতে পারেন। এই যে রাখাল দেবের মন্দির, এইখানে দেখেন পানিতে ওইটা ভেসে গেছে। যদি এইটাকে আমরা একটু দৃষ্টি নজর করি, এইখানে দেখেন তো পাকার পিলার তৈরি করে রাখা হয়েছে, কিন্তু এখন পাকার পিলারগুলোকে ভালোভাবে মেরামত করা হয়নি, যার জন্য এই মন্দিরটাও পানিতে, বন্যার পানিতে ভেসে যাচ্ছে। আপনারা শুনতে পাচ্ছেন পানির অনেক গর্জন। এই দেখুন আপনারা এই রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গালিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং গালিমপুর হুরুনেসা কানাম উচ্চ বিদ্যালয়ের প্রবেশদ্বার। এই রাস্তা দিয়ে স্কুলের বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যাওয়া আসা করে। দুটি স্কুলে একসাথে, দুটি স্কুলই চারিদিকে পানি। আজকে হচ্ছে মাসের 18 তারিখ, আর 2-3 দিন পরই স্কুল খুলে যাবে। কিন্তু এইভাবে যদি পানি থাকে বা এইভাবে যদি রাস্তা দিয়ে পানি প্রবেশ করতে থাকে, তাহলে মনে হয় না বাচ্চা কাচ্চারা স্কুল করতে পারবে বা স্কুলে যাওয়া আসা করতে পারবে, বা যে সকল শিক্ষকেরা রয়েছেন ওনারাই ঠিকমতো আসতে পারবেন, ক্লাস নিতে পারবেন। এই হচ্ছে দুটি স্কুল। প্রথমটি হচ্ছে গালিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং দ্বিতীয়টি যেটি দেখতে পাচ্ছেন একসাথে দুটি বিল্ডিং, উঁচু যে বিল্ডিংটা ওইটা হচ্ছে গালিমপুর হুরুনেসা কানাম উচ্চ বিদ্যালয়। স্কুলের পাশেরই রাস্তা দিয়ে ওইটা ভেঙে গেছে, যেদিক দিয়ে কুশিয়ারা নদী হতে আসা পানি প্রবেশ করতেছে। এই রাস্তাটা হচ্ছে আমাদের বিগত সালের মেম্বার সাহেবের বাড়ির রাস্তা, ওনার বাড়ির সামনেও এই অবস্থা। অল্প কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন আমাদের বর্তমান মেম্বার সাহেবের বাড়ির সামনের অবস্থাটা, তাহলে হয়তো আপনারা বুঝে নিতে পারবেন যে গ্রামে কতটুকু উন্নয়ন হচ্ছে বা কতটুকু উন্নয়ন আগে হয়েছিল, আর কতটুকু অর্থ বৎসরের কাজ কতটুকু অর্থ বৎসরে যাচ্ছে। আমাদের বর্তমান মন্ত্রী মহোদয় যেই বাজেটটি পাস করেছেন, আমার মনে হয় না ওই বাজেটের মধ্যে এই রাস্তার উন্নয়নের কোনো কাজ রয়েছে।
শুধু আসলে সবাই ওদেরকে দোষ দিলে হবে না। আমার মনে হয় গ্রাম বা এই ইউনিয়নের যে সকল সচেতন নাগরিকরা রয়েছেন তাদেরও এই কাজে এগিয়ে আসা উচিত, এই সবগুলো দেখা উচিত। ওনারা যদি এটা নিয়ে কথা বলেন মাননীয় চেয়ারম্যান সাহেব এবং মাননীয় মেম্বার সাহেবের সাথে, তাহলে আমার মনে হয় ওনারা উচ্চ পর্যায়ে এইটার আবেদন করতে পারেন যে রাস্তার কাজ যাতে দ্রুত সম্পন্ন হয়, রাস্তাটা যাতে ভেঙে না যায়, যেগুলো কালভার্ট রয়েছে যেগুলো এখনও কাজ সম্পূর্ণ হয়নি সেগুলো কাজ সম্পন্ন হবে। আর যে ইঞ্জিনিয়ার সাহেব কাজটা হাতে নিয়েছিলেন উনি সদর চিটাগাং থেকে এখানে আসেন কাজ করার জন্য। আমার মনে হয় না তিনি এত দূর থেকে এসে এখানে কাজটা সম্পন্ন করতে পারেন। আমার মনে হয় উনি যদি কাজটা অল্প অল্প করে করতেন তাহলে এতদিনে মনে হয় রাস্তার অনেকটা কাজ সম্পূর্ণ হয়ে যেত। উনি যেহেতু একটি কাজকে একসাথে করতে চাচ্ছেন যার জন্য উনি কাজটা করতে পারছেন না। উনার কাজটা করতে গিয়ে অনেক বাধা আসতেছে। উনি যে কাজটা শুরু করেন একটি টাইমে, ওই টাইমে দেখা যায় যে উনি কাজটা এই দিক দিয়ে রাস্তার মাটি কেটে ফেলছেন, ওই দিক দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে বৃষ্টির পানিতে ওই রাস্তার মাটিগুলো আবার ধুয়ে নিচ্ছে, পরে আবার উনি ওই রাস্তার মাটি ফেলছেন আবার ধুয়ে নিচ্ছে। উনি যদি আমার মনে হয় উনি কয়েক মিটার করে কাজ করলে রাস্তার কাজটা সম্পূর্ণ হয়ে যেত। আমি দৃষ্টি আকর্ষণ করছি এলজিআইডির, ওনারা যেহেতু এই রাস্তার উন্নয়নে আছেন, ওনারা এই ডকুমেন্টটা দেখে বুঝতে পারবেন যে পূর্ব পৈলনপুর ইউনিয়নের এই রাস্তার বেহাল দশার অবস্থাটা কী। ওনারা একটু ভালো নজর দিবেন এই দিক দিয়ে। আমরা এখন পৌঁছে গেছি গালিমপুরের সুনামধন্য আমাদের গালিমপুর উচ্চ বিদ্যালয়, হুরুন্নেসা খানম উচ্চ বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমরা এখন আছি। কিন্তু এই মাঠে চিল পরিমাণ জায়গা নেই দাঁড়ানোর, সেখানে পানিতে পরিপূর্ণ। এত বড় একটা নামি দামি স্কুল, আমাদের 4-5টা গ্রামের ছেলেমেয়েরা এখানে এসে পড়াশোনা করে, কিন্তু সেইখানের রাস্তাঘাটের এই অবনতির কারণে বর্তমানে যে শিক্ষার্থীরা আছে তারা খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে। যদিও এখন স্কুল বন্ধ আছে, কিন্তু কিছুদিনের মধ্যে স্কুলটা খুলে যাবে। কিন্তু স্কুল খোলার পরবর্তীতে যে ক্লাস শুরু হবে তাদের ক্লাস করতে খুবই অসুবিধা হবে, এটা আমার মনে হচ্ছে। এই দেখুন আপনারা স্কুলের অবস্থা, এটা হচ্ছে গালিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দেখুন স্কুলটির চারিপাশে পানি আর পানি, আপনারা যেদিকে তাকাবেন তার কোনো কুল কিনারা পাবেন না। আপনারা এখন একজন গ্রামের সচেতন নাগরিকের কথা শুনতে পাবেন, উনি কি বলেন আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি জুয়েল দাস, এই গালিমপুর গ্রামের একজন বাসিন্দা, থাকি সিলেটে। আসছিলাম বন্যায় আমাদের গ্রাম খুব বেশি আক্রান্ত হয়েছে জন্য দেখার জন্য। এসে দেখি যে পরিস্থিতি, গ্রামে হাঁটা চলার কোনো উপায় নেই। গ্রামের একটা রাস্তা ছিল বালাগঞ্জ টু শেরপুর, আজ 2 বছর ধরে উন্নয়নমূলক কাজের কথা বলে সড়কটা পুরাপুরি করে অনেক নষ্ট করে রাখা হয়েছে, কোনো কাজের অগ্রগতি নাই। কিন্তু আমাদেরকে শুধু আশ্বাস দেওয়া হচ্ছে যে এই কাজ হবে, কিন্তু কাজ আর হচ্ছে না। এই মেইন রোড করে এমন অবস্থা করা হয়েছে যে আগের রোডগুলা পানিতে ডুবতো না, এখন কিন্তু ডুবে যায়। সবগুলো রোড ভাঙ্গা, আপনারা দেখতে পাবেন যে আগের এই ভিডিওতে সবগুলো রোড ভাঙ্গা, পানি যাইতেছে। এবং আমাদের গ্রামে 2টা ঐতিহ্যবাহী স্কুল আছে। এই স্কুলে প্রায় 2000-এর মতো ছাত্রছাত্রী আছে, 2 স্কুল মিলিয়ে। এই স্কুলের ছোটো বাচ্চারা আছে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে 6-7-এর ছোটো বাচ্চারা আছে। এরা স্কুলে আসা যাওয়ার পথে অনেক সমস্যা হয় এই রাস্তা দিয়ে। মেইন রোড যেটা বালাগঞ্জ টু শেরপুর চলে গেছে, এই রোডে 2 বছর ধরে উন্নয়নমূলক কাজের কথা বলে কিছুই করা হচ্ছে না। তারপরে আমাদের হাই স্কুল আছে, হাই স্কুল এখন বর্তমানে বন্ধ আছে, কয়েকদিন পর খুলে যাবে। কিন্তু এই যে পানির অবস্থা, সেটা একদম খারাপ অবস্থা। এই ছোটো বাচ্চাগুলোরা কখনো স্কুলে যেতে পারবে না। স্কুলের রাস্তাঘাট সব কিছু পানির নিচে তলিয়ে গেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই আমাদের রাস্তাগুলো যেন সুন্দরভাবে মেরামত করে দেওয়া হয় এবং আমাদের স্কুল 2টা স্কুল, গালিমপুর বালাগঞ্জ থানা আমাদের আদর্শ একটা গ্রামের 2টা স্কুল, এই স্কুলের জন্য আমাদের রাস্তাঘাটগুলো যেন ঠিক করে দেওয়া হয়। কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা যদি পানির নিচে তলিয়ে যায় তাহলে আমরা কি আর পাবো। থ্যাংক ইউ ভেরি মাচ। ধন্যবাদ আপনাকে, আপনারা ওনার কথা শুনতে পেয়েছেন। আরেকটি কথা আপনাদের না বললেই নয়, এই গ্রাম থেকে প্রতি বছরই অনেক শিক্ষার্থীরা ভালো ভালো পজিশনে যাচ্ছে, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেছেন, ভালো ভালো কলেজে লেখাপড়া করতেছেন। এমনকি আমার মনে হয় এই আশেপাশের 3টে ইউনিয়নের মধ্যে এই ইউনিয়ন থেকেই মনে হয়
সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষক বের হয়ে আসছে। যে গ্রামে এতগুলো সচেতন নাগরিক আছে, এতগুলো শিক্ষিত মানুষ আছে, সেই গ্রামেরই এই দশা আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় 70 জন শিক্ষক এবং প্রায় এই গ্রামে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া প্রায় আরও 300 স্টুডেন্ট, বা কলেজ লেভেলে আছে আরও 300-400 স্টুডেন্ট, স্কুল লেভেলে আছে প্রায় আরও 1000-2000 স্টুডেন্ট। সব কিছু মিলিয়ে এতগুলো শিক্ষিত মানুষ থাকার পরে আমাদের এই অবস্থা। কোনো উন্নতির ছোঁয়াই আমরা দেখতে পাচ্ছি না। আপনারা একটু দৃষ্টি দিবেন এই দিক দিয়ে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই আদর্শ গ্রামের এবং আমাদের এই বিশেষ করে আমাদের বিদ্যালয়গুলোর জন্য ছোটো ছোটো ছাত্রছাত্রীর জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ওরা যেন নির্বিঘ্নে স্কুলে প্রাইমারি স্কুলে যেতে পারে। এটা আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন এবং রাস্তাগুলো পজিশনগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন গ্রামের মা বোনদের ভাইদের অবস্থা। এটা হচ্ছে আমাদের পূর্ব পৈলনপুর ইউনিয়নের বালাগঞ্জ টু শেরপুর মেইন রোড, যেটি পরবর্তীতে হাইওয়ে রোড হওয়ার কথা ছিল, যেটি হাইওয়ে রোড হওয়ার জন্য কাজ হচ্ছে। মেইন রোড যেটা, এই দেখুন গ্রামের লোকজন কিভাবে চলাফেরা করে। আসলে এখন তো বন্যার সময় মানুষজন খুব বেশি একটা বাইরে আসে না পানির কারণে, বাড়ি থেকে বের হওয়ার মতন কোনো অবস্থা নেই। বাড়ি থেকে বের হওয়ার মতন কোনো অবস্থা নেই, এখন চারিদিকে শুধু পানি আর পানি। এই হচ্ছে বন্যার পানির অবস্থা। পানিতে পুরো গ্রামটাই তলিয়ে গেছে, চারিদিকে শুধু পানি আর পানি। গ্রামগুলোর এক একটা বাড়ি পানির মধ্যে অবস্থিত। মনে হচ্ছে এগুলো এক একটা ভাসমান নৌকা, এক একটা ভাসমান নৌকা। এই যে দেখেন স্কুল দুটোকে মনে হচ্ছে ভাসমান নৌকা। এটা হচ্ছে টার্নিং পয়েন্ট। সামনেই দেখতে পাচ্ছেন ছোটোখাটো অনেক দোকান। এই জায়গাটি ছাড়া উঁচু বলতে আর কোনো জায়গায় এখানে নেই। এখানেই সবাই আসা যাওয়া করে, এখান থেকেই দৈনন্দিন জীবনের বাজার সদাই করে নিয়ে যায়। এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের ভৈরব ঠাকুরের মন্দির। কোন শহর? এটা কোন শহর? কোনটা? ওখানে কোনটা হইতে গাড়ি আমার গাড়ি দেখি না কিছু হইতে ওঠা নি ওটা ওটা আমার দোকান হইতে আমার দোকান হয় এগুলো দোকান আপনার সামনে পিছন দ্বারা পিছন দ্বারা রাস্তা আমরা দীর্ঘদিন ধরে খাত চলে, বাট বন্যার কারণে গত বছর কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এবার আবার কাজ শুরু করার পরে বন্যায় অনেক জায়গা রাস্তার বুড়াই দিচ্ছে। আমরা সরকারের কাছে দাবি লই রাস্তা আরও রোড লেভেল আরও উঁচু হইতে হইব। বন্যা কবলিত এলাকা যাতে আমরা নিচু এলাকা বন্যায় রাস্তারে বর্ষা মৌসুমও না বুড়াইতে পারে এবং আবুরা করার লাগে রোড লেভেল আরও উঁচা এবং দ্রুতগতিতে কাজ হওয়ার জন্য আমাদের ইউনিয়নের প্রায় 2000 মানুষ বন্যা কবলিত এলাকায় বাসছে এবং 80% মানুষের গড় বর্তমানে পানিবন্দী অবস্থায় আছে। এই হিসাবে আমি সরকারের কাছে বিশেষ করে সুদৃষ্টি আকর্ষণ করছি উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসনের দায়িত্বে যারা আছেন মাননীয় সংসদ সদস্য সহ আমাদের পূর্ব হইলনপুর ইউনিয়নের দিকে একটু নজর দেওয়ার জন্য এবং পানিবন্দী এলাকার বিত্তশালী মানুষদের একটু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা একটা ছোট প্রশ্ন করতাম চাইলাম যে আপনি যেহেতু এতদিন ধরে রাস্তার কাজ রাস্তার কাজটা এখনো সম্পূর্ণ না কেন? রাস্তার কাজ সম্পূর্ণ না, এগুলো কিছু দুর্ভাগ্য আমরারও আছে, বাট আমরা নিচু এলাকা থাকার কারণে ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রজেক্টটা পাস হয়েছিল এগু মাটির কম্প্রেসারের কারণে বিগত বছর বন্যার কারণে মাটির কম্প্রেসার আসে নাই এবং কুশিয়ারা নদী খুব নিকটবর্তী অবস্থানে, যার কারণে আমরা কন্ট্রাক্টর এবং আমরা যে উপজেলা ইঞ্জিনিয়ারের মধ্যে একটা সমন্বয়হীনতা আছে। এগুলো খাটাইয়া উঠতে গিয়া কিছু জায়গা কাজ হয়েছে, আবার এখন যে বর্ষা মৌসুম অকাল বন্যায় আমরা রাস্তার আবার ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো আমরা আশা করলাম আগামীতে যেহেতু এই রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন দেশ নেত্রী বা বাংলাদেশ সফল প্রধানমন্ত্রী মাননীয় জননেত্রী শেখ হাসিনা, তো আমরা আগামীতে যাতে এই রাস্তা আবার সুন্দরভাবে পরিপূর্ণ হয় এই আশাবাদ ব্যক্ত করলাম। আমরা যতটুকু শুনছি যে এটা 14 বাজেটর মানে রাস্তার উন্নয়ন কাজের বিল পাস হয়েছিল, তো এখন তো মাননীয় অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সাহেব 18-19 বিল বাজেট পাস করছেন, তাইলে এখন পর্যন্ত এই রাস্তার উন্নয়ন যে হইল না এর কারণে কি প্রথম অবস্থায় যে মেয়াদটা নির্ধারিত করিয়া দেওয়া হয়েছিল মূলত 13 কিলোমিটার রাস্তা 2টা প্যাকেজে বিভক্ত করে কাজ শুরু হয়েছিল। বিগত বছর বন্যার কারণে কন্ট্রাক্টরে গভর্নমেন্টের কাছে আবেদন করিয়া ওয়ার্ল্ড ব্যাংক এভাব করিয়া বাড়িগুলোর সময় মেয়াদ বাড়ানো হয়েছিল। তো বাড়ানো অবধি পর্যন্ত এখনও একটা প্রজেক্ট অলরেডি 2টা ভাগে বিভক্ত হওয়ার পরে এক পর্ব সালেন্ডার করে লিছে, ইগান আবার রিটেন্ডার হইব এবং প্রথম প্যাকেজ আবার পুনরায় কন্ট্রাক্টরে কাজ করবো। ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি যারা এরা কন্ট্রাক্টরের উপরে প্রেশার দিছে এবং আমাদের স্থানীয় উপজেলা পরিষদ সহ রেজুলেশনের মাধ্যমে এগু কন্ট্রাক্টরে চাপ প্রয়োগ করা হয়েছে এবং কথা দিছে যে প্রথম প্যাকেজ আমরা পরিপূর্ণ করিয়া দিব। আর এই রাস্তাটা আমরা যতটুকু দেখেছি বা আগেও যতটুকু গ্রামবাসীরা দেখেছে যে রাস্তাটার উচ্চতা অনেকটুকু ছিল, এখন রাস্তার উচ্চতাটা অনেক কমিয়ে ফেলা হয়েছে। এগু আমরা স্থানীয়ভাবে নির্বাহী প্রকৌশলী ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করছি এলাকার পক্ষ থেকে। এগু আগে যে রোড লেভেল দেওয়া হয়েছিল এগু থাকি অনেক নিচু রয়েছে, তো কন্ট্রাক্টরের কথা আছিল যে আপাতত কংক্রিট এবং বালি দিয়া মেগাডম করছে, এগু ডালাইশো হইলে আরও 1.5-2 ফুট চওড়া হইব। তো এইগুর উপরে আমরা আশাবাদী নাই, আমরা কন্ট্রাক্টর এবং স্থানীয় নির্বাহী প্রকৌশলীর কাছে আবেদন করছি যে আমরা রোড লেভেল আরও উঁচা দেওয়ার লাগে যাতে নিচু এলাকা আমরা বন্যায় আমাদের রাস্তা এবং বাড়িঘরের ক্ষতি না হয়। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। এতক্ষণ সাবেক মেম্বার সাহেব যে কথাটি বলেছিলেন যে এই রাস্তার কথাটা, এই রাস্তাটা হচ্ছে এটা রোড লেভেল ছিল অনেক উঁচু, এখন ওইটা ইঞ্জিনিয়ার সাহেব কেটে ফেলেছিলেন, কেটে ওইটা রাস্তা কাজের জন্য অনেক নিচুই করা হয়েছিল, সেই রাস্তাটা এখন আপনাদেরকে আমাদের বর্তমান মেম্বারের সাথে কিছু কথা বলবো, দেখি উনি কি বলেন। ইনি হচ্ছেন আমাদের বর্তমান মেম্বার সাহেব। আপনি আসলে এই বন্যা দুর্গত যেরকম অবস্থা রাস্তাঘাটের এই সম্বন্ধে কিছু বলবেন আমাদের। আমাদের বন্যা আজকে প্রায় 8 দিন হয়ে গেছে, মানুষে অনেক কষ্ট পাইতেছে। আমরা ভিডিও করে চাচ্তেছি, ইউনোথার কাছে যাচ্ছি, বাদে সিলেট চাইছি, আমরা ব্যবস্থা করে চাচ্ছি, তারা আসবে দেখা যাবে বলছে। তাকে আমাদের উপজেলা চেয়ারম্যান আসছিল, উনি দেখা গেছে, চেয়ারম্যান সাহেব বলছেন। আর আমরা থেকে আবেদন করছি যে আমাদের গ্রামের যে মানুষেরা খুব কষ্ট করতেছে, কিছু সহযোগিতা করার জন্য আমরা আবেদন করতেছি। এই রাস্তার যে উন্নয়নটা হচ্ছে এই উন্নয়নটা এখনো সম্পন্ন হয় নাই কেন, এই সম্বন্ধে আপনি কিছু বলবেন? আমরা তো বলি, আমরা তো কর্মীদেরকে বলি, প্রায় সময় আসে, কোনো তো পাই না যে যারা কাজ করে ওদেরকে আমরা বলি যে আপনারা যে কাজ করেন কিছু বুঝি না, আপনারা কাজের মানে গতিবেগটা একবারে কম, কী বিষয় কি তুমি। তারা বলে ভাই বন্যার কারণে গত কিছু বন্যার কারণে আমরা অনেক লস খেয়েছি, এরপরে স্টে হয়ে গেছি, আমরা কাজ আমরা এই প্যাকেজ করতে আমরা অনেক লস হয়েছে, আমরা প্যাকেজ ছেড়েছি, আমরা নতুনভাবে আরেক প্যাকেজ আমরা করবো। এখন তো গেছে বন্যাটা আবার দুর্গতি বেড়ে গেছে। আপনার কি মনে হয় না বর্তমান মেম্বার হিসেবে আপনার কি এটা মনে হয় না যে রাস্তার কাজটা একসাথে পুরোটা না করে অল্প অল্প করে রাস্তার কাজটা করলে রাস্তার কাজটা খুব দ্রুত হতো? হ্যাঁ, আমরা কথা বলছি, আমরা বলছি যে আপনারা যে কাজগুলো করেন আপনারা একদার করে কাজ করেন, যাতে দ্রুতভাবে কাজ চলো, আপনারা সবাই একসাথে না করে দ্রুতভাবে কাজ ক্লিয়ার করেন। ওদেরকে বলছি, ওরা বলে ভাই কাজ তো করতে হবে, আমরা ইট পাই না, পাথর পাই না, এই পাই না, সেই পাই না, ওরা আমাদেরকে ওদের কথা বলে। ধন্যবাদ আপনাকে। আমরা এখন এসেছি পূর্ব পৈলনপুর ইউনিয়নের বাটপাড়া গালিমপুরের 1971 সালের স্মৃতি বিজড়িত স্মৃতিসৌধে, যেখানে মৃত্যু হয়েছিল হাজারো ভাষাপ্রেমী দেশপ্রেমী মানুষের। পাকিস্তানি পাক হানাদার বাহিনীরা বর্বরভাবে হত্যা করেছিল ওনাদের।